Bismillahirrahmanirrahim. শুভ দেখেন ওয়েব শুভ অ্যাড ওয়েব ডিভাইস অ্যাড করবো। এখন দেখেন লো পারবা শুভ ডিভাইস 19 নম্বর, এটা খালি 19 নম্বর, এটা আমি অ্যাড করবো। মেনু বাটন, ফাইন্ড নিউ ডিভাইস নিলে এনা আসে কিন্তু অ্যাড হয় না। যে একটা ডিভাইস আসছে 19 নম্বর, এটা আচ্ছা 19 নম্বর এটা আসছে। এখন ডিভাইস ম্যানেজার ঢুকলে লো পারবা 19 নম্বর, এটা কিন্তু আসে নাই। এটার লাইন লো প্ল্যান দিতে হবে, লো প্ল্যান দেওয়া লাগবে। লো প্ল্যান, লো পারবা, লো প্ল্যান, লো প্ল্যান হয়ে গেছে। এখন দেখি ডিভাইস ম্যানেজার লো পারবা, এখন 19 নম্বর চলে গেছে, দেখছেন? ঠিক আছে, আল্লাহ হাফেজ।